আফগানিস্তান ইগল পাখি, আর্জেন্টিনা রুফাস হর্নেডো পাখি, অস্ট্রেলিয়া ইমু পাখি, আলবেনিয়া ইগল পাখি, অস্ট্রেলিয়া শস্যগাল গেলা পাখি, বাংলাদেশ দোয়েল পাখি, বাহামাস ফ্লেমিঙ্গো পাখি, বাহরাইন সাদা বুলবুল পাখি, বেলারুশ সাদা সারস পাখি, বেলজিয়াম কেলেস্টরল পাখি, বারমুডা পেট্রোয়েল পাখি, ভুটান দালকাক, বলিভিয়া আন্দিয়ান কন্ডর পাখি, ব্রাজিল রুফাস বেরিড থ্রাস পাখি, ব্রিটিশ সাদা গুগু পাখি, কম্বোডিয়া আইবিস পাখি, কানাডা জে পাখি, চিলি আন্দিয়ান কন্ডন পাখি, চীন কেরেন পাখি, কলম্বিয়া আন্দিয়ান কন্ডর পাখি, কোস্টারিকা থরাস পাখি, ক্রোয়েশিয়া নাইটিঙ্গেল পাখি, কিউবা টোরগন পাখি, চেক প্রজাতন্ত্র কিংফিশার পাখি, ডেনমার্ক রাজহাঁস, ডমিনিকা ইম্পেরিয়াল আমাজন পাখি, ইকুয়েডর আন্দিয়ান কন্ডর পাখি, মিশর ইগল পাখি, ফিনল্যান্ড হুপার রাজহাঁস, ফ্রান্স গ্যালিক মুগক, জার্মানি গোল্ডেন ইগল পাখি, হাঙ্গেরি সাকেল ফ্যালকন পাখি, জিলবাটার বারবারি তিথির পাখি, আইসল্যান্ড জিল ফ্যালকন পাখি, ভারতীয় ময়ূর, ইন্দোনেশিয়া জাবান বাস পাখি, ইয়ান নাইটেঙ্গেল পাখি, আয়ারল্যান্ড রন্দান র্যাবিং পাখি, ইসরায়েল ইউরেশীয় হুপু পাখি, ইতালীয় চড়ুই, জামাইকা ডাক্তার পাখি, জাপান সবুজ তিতির পাখি, জর্ডান সিনাই রুসফিন্স, কেনিয়া রিনাক বেলেস্টড রোরাল, নাটবিয়া সাদা ওয়াকট্রেইল, নাইবেরিয়া বাগান বুলবুল, লিথুয়ানিয়া সাদা সাগস, লুক্সেমবার্গ গোল্ড ক্যারস্ট পাখি, মালয়েশিয়া গোন্ডার হর্নবিল পাখি, মাল্টা বুগুরুক থারাস, মেক্সিকো গোল্ডেন ইগল, মঙ্গোলিয়া সাকেল ফ্যালকন পাখি।